এই অ্যাসকরিল এলএস সিরাপটির মেনলি বেনিফিট কী বা কী কী কাজে ইউজ করা হয়? যেসব পেশেন্টরা প্রচুর পরিমাণে কাশছে, বুকে প্রচুর পরিমাণে কফ আছে, দীর্ঘদিনের কাশি, বিভিন্ন রকম সিরাপ মেডিসিন খাওয়ার পরেও কফ রিলিফ হচ্ছে না, সেক্ষেত্রে বলবো এই অ্যাসকরিল এলএস সিরাপটি একবার ট্রাই করে দেখতে পারো, বেটার রেজাল্ট পাবে আশা করি। তো এই অ্যাসকরিল সিরাপটি গ্রিন মার্কেট প্রোডাক্ট, যে প্রোডাক্টটি ডাক্তারবাবুদের কাছে নাম্বার 1 একটি ব্র্যান্ড হয়ে থাকে। এই সিরাপটির ডোজ কেমন? এই সিরাপটি অবশ্যই অ্যাডাল্টদের জন্য 10 ml করে সারাদিনে 3 বার, সকালে দুপুরে রাত্রে খাওয়া দাওয়ার পরে। এটি অবশ্যই অল্প বয়সেও দেওয়া যায়, সেক্ষেত্রে ডোজটি ডিফারেন্স হতে পারে। তো এই সিরাপটির সময় যদি বিস্তারিত জানতে চাও অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করতে পারো, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। ফলো মি অ্যান্ড সাপোর্ট মি। থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিও।